আসসালামু আলাইকুম। বিডি গড ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মা ছাগলের দুধ হয় না বা মা ছাগলের দুধ না পেলে বাচ্চাকে কি খাওয়াবেন এবং মা ছাগলটিকে কি মেডিসিন এবং পুষ্টিকর খাবার দিতে হবে সে বিষয়ে আজকের ভিডিও। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে পুরোপুরি দেখবেন। ভিডিও শুরুর আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ছাগল পালন সম্পর্কিত নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেন মা ছাগলের দুধ না হলে বাচ্চাকে কি খাওয়াবেন? তার কারণ হচ্ছে যে আপনার খামারটিকে বড় করার জন্যে আপনার প্রয়োজন হচ্ছে বাচ্চা। আপনার বাচ্চা যত হবে আপনার খামার তত সফলভাবে এগোতে থাকবে। আপনার খামারে যখন বাচ্চা দুধ পাবে না তখন কিন্তু বাচ্চা মারা যাবে। আর বিশেষ করে এই একটি কারণেই প্রচুর বাচ্চা মারা যায়। ধরেন যে বাচ্চা হয়েছে 1 মাস 1.5 মাস পর বাচ্চাটা একা একা মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে? সে ঠিকমতো খাবার পাচ্ছে না। যখন সে ঠিকমতো খাবার পাবে না সে একা একা দুর্বল হয়ে পড়বে। দুর্বল হয়ে পড়ার পর দেখবেন যে সে ঠিকমতো খাবে না, ঠিকমতো দৌড়াদৌড়ি করবে না, সুসুর করে একটু বেরোবে। এতে একটু কিছুদিন যাওয়ার পর হুট করে মারা যাবে। আপনি বুঝতে পারবেন না কেন মারা গেল। এর প্রধান কারণ হচ্ছে যে সে মায়ের দুধ ঠিকমতো পায় না। মায়ের দুধ ঠিকমতো না পেলে তার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে না। যার কারণে বিকল্প হিসাবে মায়ের দুধ না পেলে সে বাচ্চাকে কি খাওয়াতে হবে সেটাই হচ্ছে বিষয়। মায়ের দুধ না পেলে কি করবেন? অন্য যে ছাগল, যেটা দুধাল যে ছাগল বলি আমরা, সেসব ছাগলকে দুধ খাওয়াতে হবে। পা ধরবেন এবং বাচ্চাকে লাগাই দিবেন। সে তার চাহিদা মতো খাওয়ানোর পর সেই ছাগলটাকে ছেড়ে দিবেন। এবং গরুর দুধ যদি নেন, দেখা যাচ্ছে আপনি 250 গ্রাম যদি দুধ নেন 250 গ্রাম পানি নিতে হবে, নিয়ে সেটিকে জাল দিতে হবে, হালকা গরম করে নিতে হবে। নেওয়ার পর সেটি আপনাকে খাওয়াতে হবে। আবার আপনি খাওয়াতে পারেন ভালো প্যাকেটিংয়ের দুধ। আমরা অনেক সময় খোলা যে দুধ পাওয়া যায় বাজারে সেসব দুধ খাওয়াই। সেসব দুধ খাওয়ানো যাবে না। সেসব দুধে দেখবেন যে অনেক সমস্যা রয়েছে। কীরকম সমস্যা? খোলা থাকে, পোকামাকড় পড়ে, টিকটিকি করে, প্রস্রাব করে, পায়খানা করে, অন্যান্য যে পোকামাকড় সেগুলা যায়, যার কারণে অনেক সময় ড্যাম হয়ে যায়। যার কারণে ওইসব দুধ খাওয়ানো যাবে না। আপনাকে খাওয়াতে হবে ভালো প্যাকেটিংয়ের দুধ। দাম বেশি লাগুক কিন্তু আপনাকে প্যাকেটিংয়ের দুধই খাওয়াতে হবে। 1 চামচ নিলেন, নিয়ে 100 গ্রাম পানি বা তার বেশি নিলেন, নিয়ে গোলায় নিলেন, নিয়ে ফিডারের মাধ্যমে 2-3 দিন অভ্যাস করবেন। দেখবেন যে পরে সেই খুঁজে বেড়াবে সেটা খাওয়ার জন্য। অবশ্যই সাথে একটু লবণ দিতে হবে। ওই গরুর দুধ এবং প্যাকেটিংয়ের দুধ যদি খাওয়ান তাহলে অবশ্যই আপনাকে একটু লবণ দিতে হবে। এখন আসি মা ছাগলের দুধটা বৃদ্ধি করবেন কিভাবে। মা ছাগলের দুধ বৃদ্ধির জন্য আপনাকে খাওয়াতে হবে কিছু মেডিসিনের ভিতরে সর্বপ্রথম হচ্ছে ক্যালসিয়াম। একমাত্র ক্যালসিয়ামই দুধটা বাড়তি করে বা ক্যালসিয়াম থেকে দুধটা হয়। এবং আপনার খাওয়াতে হবে ডিবি ভিটামিন। এই 2টা জিনিস আপনাকে খাওয়াতে হবে। ভিডিও শেষের দিকে ছবি সহ দিয়ে দিব। ক্যালসিয়াম এবং ডিবি ভিটামিন, ভালো ক্যালসিয়াম ক্যালপ্লেক্স এবং ডিবি ভিটামিন স্কোয়ারের, এই 2টা আপনাকে খাওয়াতে হবে। যে কোনো কিছুর মাধ্যমে আপনি এমনিও খাওয়াতে পারেন, আবার দেখা যাচ্ছে যেটা খড় দিলেন, খড়ের সাথে আপনার ডিবি ভিটামিনটা মিশিয়ে দিলেন। এবং আপনাকে দিতে হবে ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা, গমের যে মোটা ভুসি রয়েছে সেই মোটা ভুসিও কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো দানাদার হিসাবে আপনাকে দিতে হবে। এবং সবচাইতে বেশি দিতে হবে আপনাকে কাঁচা ছোলা। বেশি না, আপনাকে এটা রেগুলার দিতে হবে, সেটা বলতেছি। কাঁচা ছোলা বুট আপনাকে ভিজায় রাখতে হবে। ধরে নেন যে 2 মুঠ বা 1 মুঠ 1.5 মুঠ আপনি ভিজায় রাখলেন সারা রাত। আপনি সকালবেলা সে কাঁচা ছোলা বুট সবার আগে দিলেন। এবং পাশাপাশি আপনাকে দিতে হবে, এটা আসলে এখন গরুদেরকে যেটা খাওয়ায় আর কি, দুধের ফিড। আপনি এই দুধের ফিডটা আপনি খাওয়াতে পারেন, এতেও দুধ বৃদ্ধি হয়। এবং মিল্ক একটা ট্যাবলেট রয়েছে, মিল্ক ট্যাবলেট আপনাকে একটা করে খাওয়াতে হবে একদিনে। এবং প্রচুর পরিমাণে আপনাকে দিতে হবে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। তো আমরা কি দেখলাম যে হচ্ছে ক্যালসিয়াম, ডিবি ভিটামিন, কাঁচা বুট, দুধের ফিড, মিল্ক ট্যাবলেট এবং গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা এবং প্রচুর পরিমাণে কাঁচা ঘাস। এটা যদি আপনি একটা ছাগলকে যদি দেন, অবশ্যই ইনশাল্লাহ সেই ছাগলের দুধ বৃদ্ধি হবেই। অবশ্যই আমরা কি করি যে বাচ্চা হওয়ার পর হিটে আনার জন্য আমরা কৃমি ওষুধ খাওয়াই, সেটা খাওয়ানো যাবে না। তো এভাবে পালন করলে অবশ্যই লাভবান হবেন।